রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দূর প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, লক্ষ্মীপুর এক রামগঞ্জে এই মুহূর্তে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আবহাওয়া বার্তা থেকে জানানো হয়েছে আজকে 2 নম্বর সংকেত দেখানো হয়েছে। তো যারা নদীতে আছেন, যারা মাঝ নদীতে মাছ ধরতে যাচ্ছেন, আপনারা সবাই সাবধানে থাকবেন। আর কাছে দূরে দূর প্রবাসে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মুহূর্তে বিজলি চমকানো হচ্ছে এবং বিকট ঠাডা, যেটাকে ঠাডা বলে, ঠাডা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আনন্দে থাকবেন। আসসালামু আলাইকুম।